আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে যে মোবাইলটা নিয়ে আসলাম এটা হচ্ছে একটা স্যামসাং ব্র্যান্ডের মোবাইল। স্যামসাং এনি কিপ্যাড ফোন। যদি মাউথ স্পিকার ব্যাড সাউন্ড করে, মানে শো শব্দ করে, তাহলে সমাধান আমরা কি করে করব, বা মাউথ স্পিকার যদি কাজ না করে তার সমাধানও কীভাবে করব সেটা দেখাবো। যেমন বি 110E, বি 313E, বি 310E, ই 1200Y। এই ধরনের যত ধরনের স্যামসাং কিপ্যাড ফোনের যত বাটন ফোন আছে, যদি এই ধরনের ফোনে মাউথ স্পিকারের প্রবলেম হয়, শব্দ করে ব্যাড সাউন্ড দিচ্ছে কথা বলার সময়, তো এই সমস্যাগুলো কেন হয় তো সেটা আজকে আপনাদেরকে দেখাবো। ঠিক এই টাইপের শব্দ করে। এটা যে কোনো স্যামসাং ব্র্যান্ডের বাটন ফোন হোক না কেন, যদি এই ধরনের সব সমস্যা হয় তাহলে আমরা এই সমস্যাটার সমাধান কীভাবে করব আজকে দেখাবো এই ভিডিওতে। তো প্রথমত আমরা বেশ কিছু স্টেপের কথা বলবো। আমি ফোনটা আগে খুলে নিই। এই সমস্যার সমাধানটা কি সেটাও আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। দেখুন, এই ফোনটা টেকনিশিয়ানে, মানে যার ফোনটা, সে তার কথা অনুযায়ী এই ফোনটার মাউথ স্পিকার চেঞ্জ করছে, করার পরও দেখা যায় এই ধরনের ব্যাড সাউন্ডটা করতেছে। সর্বপ্রথম আমি এই মাউথ স্পিকার চেঞ্জ হয়েছে, এটা বেশ কয়েকটা কারণে হতে পারে। তো এগুলো কেন হয় সেটা আজকে আপনাদেরকে বলছি। যেমন আমরা এই ব্যাড সাউন্ড সমস্যাটা নিয়ে কয়েকটা ভাগে বিভক্ত করব। তো এখন আসেন আমরা একটু জুম করে দেখে নিই। আমরা প্রথমত আমাদের এই যে মাউথ স্পিকারটা, এটা কি কারণে স্যামসাং এর ফোনে কি কারণে আমরা এই সাউন্ড আউটপুট, যে কথা বলার সময় যে ব্যাড সাউন্ড শুনতে পাই, এটা কি কারণে হয় সেটা আমাদের আগে জানাটা খুব জরুরি। তো চলুন, এটা আসলে আমাদের এই যে মাউথ স্পিকারটা আমরা লাগাইছি, বা এটা অনেক সময় দেখা যাচ্ছে যে এটার ওয়াট কম থাকার কারণে বা এই শব্দটা হতে পারে। এরপর এখানে দেখতে পাচ্ছি আমাদের কিছু কম্পোনেন্ট আছে এবং কিছু ক্যাপাসিটর, কিছু ডায়োড, এই জায়গায় কিছু ক্যাপাসিটর, কিছু কম্পোনেন্ট দিয়ে দেওয়া আছে। এই যে এই জায়গা থেকে এইগুলো হচ্ছে সব আমাদের এমআইসি সেকশনের, মানে অডিও সেকশনে কাজ করে। আউটপুট যেই অডিও যায় আমাদের কথা বলার সময়। তো এখন আসেন, এখানে যে কম্পোনেন্টটা আছে, যেগুলো দেখা যাচ্ছে কিছু কম্পোনেন্ট আছে যে মিস্টেক করছে বা ঠিক মতন কাজ করতে পারছে না, সেক্ষেত্রেও এই সমস্যাটা হয়। আবার অনেক সময় আমাদের যে স্যামসাং কোনো অরিজিনাল মাউথ স্পিকার লাগানো থাকে, আর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে এই সেকশনে আমাদের এই সেকশনে আমাদের যে আইসি, যে ক্যাপাসিটর, ডায়োড দেখতে পাচ্ছেন, বা এই কম্পোনেন্ট দেখতে পাচ্ছেন, এই কম্পোনেন্টগুলো আমাদের অডিও সেকশনে কাজ করে। মানে এই যে মাউথ স্পিকারের যে সেকশনটা আছে, যে এগুলো আপনার এই সবগুলোই এগুলোর কাজ করছে, মাউথ স্পিকারের কাজ করছে। তো এখানে আছে কিছু কম্পোনেন্ট আউটপুট ভোল্টেজ দিতে ট্রাবল হলেও এই ধরনের মানে সমস্যা হয়। আবার দেখা যাচ্ছে যে এই দেখতেছেন, এই যে আমাদের প্লাস মাইনাসের যে ইয়াগুলো আছে এখানে, এই যে এখান থেকে আমরা যদি ভালো করে লক্ষ্য করি, দেখেন আমাদের এই লাইনগুলো যে দিয়ে গেছে, এটি স্পষ্ট বোঝা যাচ্ছে। লাইনগুলো যে যাচ্ছে আমাদের এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের মাউথ স্পিকারে কাজ করে না, আমাদের এখানে কিছু কারণ থাকতে পারে। এই যে লাইনগুলো গেছে এখান থেকে, এটি মিসিং থাকলেও আমাদের মাউথ স্পিকার একেবারে নতুন যদি চেঞ্জ করি তারপরেও কাজ করে না। আবার ধরেন সব লাইন ঠিক আছে, মাউথ স্পিকার চেঞ্জ করার পরেও দেখা যাচ্ছে যে একটা শব্দ করছে, ব্যাড সাউন্ড দিচ্ছে। তো যদি আমরা একটু বুঝে নিই যে এই জায়গায় যে আমাদের যে কম্পোনেন্ট বা যেই ডায়োড দেখতে পাচ্ছি, সেই ডায়োডগুলো দেখা যাচ্ছে ঠিকঠাক কাজ না করতে পারলেও বা এই ধরনের সমস্যাগুলো, ব্যাড সাউন্ডগুলো হয়।
তার তার আগে মূল যেই ইয়াগুলো সেগুলো আমি একটু দেখাই। যে অনেক সময় আবার এটাও হয় যে ওই যেটা বলছিলাম, আমাদের যেই এই যে অরিজিনাল যে মাউথ স্পিকার স্যামসাংয়ের ফোনে লাগানো থাকে, এই যে মাউথ স্পিকারগুলো এইগুলো লাগাই দিলে আমাদের নতুন যে আমাদের যে লোকাল যে মাউথ স্পিকার, এই মাউথ স্পিকারগুলো লাগালে অনেক সময় যে সমস্যা শব্দটা থেকে যায়। আবার দেখা যাচ্ছে যে এই যে মাউথ স্পিকারগুলো এগুলো লাগালে শব্দটা আর থাকে না। এরপর যদি আমাদের সব ঠিক আছে, এই সেকশন ঠিক আছে, তারপর আমাদের মাউথ স্পিকার লাগাইছি, লাগানোর পরে কথা যাচ্ছে ছোট ছোট কিন্তু ব্যাড সাউন্ড দিচ্ছে, যদি এই ধরনের সমস্যা হয় তাহলে এই সমস্যাটা কীভাবে সমাধান করা যায়। এখন আমরা আবার অনেক সময় দেখা যায় যে প্লাস মাইনাস যে লাগাইছি আমরা মাউথ স্পিকারটা, এই প্লাস মাইনাসটা আপনার দেখা যাচ্ছে একটু উল্টায় পাল্টায় লাগাইলেও আমাদের সমস্যাটা সমাধান হয়। তো আমি এখন এই যে এই অবস্থায় লাগানো ছিল, আমাদের যে দেখতে পাচ্ছি এই অবস্থায় লাগানো ছিল, তখন আমরা যখন এই চেক আপ করার সময় সব ব্যাড সাউন্ডটা করছে। এরপর আমরা কি করব, এই যে এই জিনিসটা আমরা এখান থেকে রিমুভ করে নেব। এরপর আমরা যে কাজটি করব যে এখানে যে আমাদের এই মাউথ স্পিকারগুলো লাগানোর পর দেখা যায় এই শব্দটা করে। আবার অনেক সময় দেখা যায় আমরা যদি প্লাস এই যে মাউথ স্পিকারটা যখন আমরা লাগাই, তখন আমরা যদি প্লাস মাইনাসটা একটু গোড়ায় এদিক করে লাগাই, তখন দেখা যাচ্ছে যে আমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যায়। এরপরও যদি না হয়, তখন আমাদের দেখা যাচ্ছে যে আমাদের যে অরিজিনাল যে স্যামসাংয়ের যে মাউথ স্পিকারগুলো এই মোবাইলের সাথে দেয়, এই যে এরকম এই মাউথ স্পিকারগুলো না লাগালে ঠিক হয় না এই সমস্যাটা। তো আমরা এই যে মাউথ স্পিকারটা যেহেতু আমাদের কাছে নাই, তারপরে আমরা যেহেতু এর আগে আমরা মাউথ স্পিকারটা লাগাইছিলাম ঠিক এইভাবে, এখন আমরা আরেকটা মাউথ স্পিকার নিয়ে এইভাবে লাগাই দেখি। আপনারা যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমি দেখেন আমাদের প্রথমে লালটা ছিল এইদিকে, কালোটা ছিল এইদিকে, এখন লালটা এদিকে কালোটা এদিকে লাগাই দিছি, মানে একটু ঘুরাইয়া লাগাইলাম। আপনারা একটু ভালো করে খেয়াল করুন। এরপর বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যদি এই ধরনের সমস্যা হয়, আমাদের যে অরিজিনাল যে মাউথ স্পিকারটা এই ধরনের মাউথ স্পিকারগুলো এগুলো লাগাইলে আমাদের এই সমস্যাগুলো বেশি 90% সমস্যার সমাধান হয়ে যায়, সব ব্যাড সাউন্ড আর থাকে না। অনেক সময় দেখা মাউথ স্পিকার সমস্যার কারণেও এরকমটা হয়। আচ্ছা যাই হোক, এখন আমরা একটু ঘুরিয়ে বেশি লাগাইলাম, মানে আগে ছিল পজিটিভটা এদিকে আর নেগেটিভটা এদিকে, এখন নেগেটিভের জায়গায় পজিটিভ, পজিটিভের জায়গায় নেগেটিভ লাগাই দিলাম। ঠিক আছে, তো এখন আমরা একটু পরীক্ষা করে দেখি যে আমাদের যে ব্যাড সাউন্ডটা দিত এটা আসলে সমাধান হয়েছে কিনা। আপনারা ততক্ষণ ভিডিওটা একটু ধৈর্য ধরে ধরেন, আশা করি এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো, দেখতে পেলেন আমাদের সমস্যাটা সমাধান হয়ে গেছে। আমাদের যে সমস্যাটা ছিল যে ব্যাড সাউন্ডটা দিত এখন আর দিচ্ছে না। আশা করি আমরা 100% আর কোনো সমস্যা করবে না। তো আমরা চাইলে ঠিক একটু বুঝে শুনে যদি কাজগুলো করি, একটু ব্রেন খাটিয়ে যদি আমরা কাজগুলো করার চেষ্টা করি, অবশ্যই আমরা উপকৃত হব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।